আসসালামু আলাইকুম, সোহাগ ইলেকট্রনিক্স চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, সিআরটি টেলিভিশনের সাউন্ড প্রবলেম নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই এরিয়াটুকু হচ্ছে সাউন্ড সেকশন এরিয়া। এটি সিআরটি টেলিভিশনের সাউন্ড সেকশন এরিয়া। তো বন্ধুরা, এই সিআরটি টেলিভিশন এই বিভিন্ন ধরনের সাউন্ড আইসি লাগানো থাকে। তো বন্ধুরা, এটি হচ্ছে চায়না কিট। তো চায়না যে সিআরটি টেলিভিশনগুলো থাকে এগুলোতে টিডিএ 2003, 2002 অথবা 202, 203 সাউন্ড আইসি লাগানো থাকে। তো বন্ধুরা, এটি হচ্ছে 5 পিনের সাউন্ড আইসি। তো বন্ধুরা, দুটি স্পিকারের জন্য দুটি কানেক্টর লাগানো আছে এখানে। তো বন্ধুরা, এখন সাউন্ড প্রবলেম অনেক ধরনের হয়ে থাকে। তো বন্ধুরা, প্রথমে যে মেইন যে চোপারটি রয়েছে, চোপারটি থেকে একটি ভোল্টেজ আসে সাউন্ড আইসির 5 নম্বর পিনটি। তো এটি 12 থেকে 15 ভোল্ট হয়ে থাকে। তো এটি যদি মিস হয়ে থাকে তাহলে আপনার সাউন্ড সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এরপরে যে সমস্যাটি হয়ে থাকে সেটি হচ্ছে অডিও ইনপুট পিন। এটি হচ্ছে 1 নম্বর পিন। তো বন্ধুরা, এই অডিও ইনপুট হয় আমার সরাসরি জঙ্গল আইসি থেকে। তো বন্ধুরা, জঙ্গল আইসি সমস্যা হলেও এখানে অডিও ইনপুট হয় না। তো বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটি ট্রানজিস্টর থাকে 18-15 ট্রানজিস্টর। তো বন্ধুরা, এটি মিউট ট্রানজিস্টর। এটির কানেকশনও আমার মেইন এসির সাথে করা রয়েছে। তো বন্ধুরা, এই ট্রানজিস্টরটি প্রবলেম হলেও আমার সাউন্ড এসির সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এটি ভালো রয়েছে না নষ্ট রয়েছে, তো সেজন্য আপনারা এটি চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, এরপর যে সাউন্ড ক্যাপাসিটর রয়েছে, এখানে যে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটর, এই যে এই ক্যাপাসিটর সমস্যা হলেও সাউন্ড সমস্যা হতে পারে। এখানে অনেকগুলো ক্যাপাসিটর রয়েছে। তো বন্ধুরা, এরপর আরও একটি সমস্যা হতে পারে, সেটি হচ্ছে এখানে যে রেজিস্ট্যান্সগুলো রয়েছে, সিরামিক ক্যাপাসিটরগুলো রয়েছে। তো বন্ধুরা, এই যে সিরামিক ক্যাপাসিটরটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ছোটো সিরামিক ক্যাপাসিটর যদি সমস্যা হয়ে থাকে, নষ্ট হয়ে থাকে, এই যে আপনারা পিএফটি দেখতে পাচ্ছেন, পিএফ নষ্ট হলেও সাউন্ড সমস্যা হতে পারে। তো বন্ধুরা, প্রথমে আপনারা এখানে সবগুলো পিএফ এবং রেজিস্ট্যান্স চেক করে নেবেন। তো বন্ধুরা, এরপর এই যে আইসিটি দেখতে পাচ্ছেন, হিটসিনটি যদি অনেক গরম হয়, আইসিটি যদি শর্ট থাকে, তাহলেও সাউন্ড প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা সাউন্ড আইসিটি চেঞ্জ করে নেবেন, নতুন সাউন্ড আইসি লাগাবেন। তো বন্ধুরা, এটি আপনারা বুঝতে পারবেন যখন এটি অনেক হিট হয়ে যাবে, হিটসিনটি অনেক হিট হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে এটি সাউন্ড আইসি নষ্ট। তো বন্ধুরা, এরপর যে সমস্যাটি হয়ে থাকে, এখানে 1 নম্বর প্রিন্টের সাথে এই মেইন আইসির কানেকশন রয়েছে কিনা, সেজন্য মেইন আইসি থেকে 1 নম্বর প্রিন্টে অডিও ইনপুট হয় কিনা, সেজন্য সেটি আপনারা কীভাবে টেস্টিং করবেন। আপনারা 1 নম্বর প্রিন্ট থেকে এই যে এখানে অডিও ইনপুট দেখতে পাচ্ছেন, এই যে অডিও ইনপুট, এই অডিও ইনপুট লাইনটির এখানে যে লাইনটি রয়েছে, এই লাইনটি এখান থেকে আপনারা সরাসরি একটি তারের মাধ্যমে আপনারা এই যে 1 নম্বর প্রিন্ট রয়েছে আইসির, বন্ধুরা 1 নম্বর প্রিন্টটিতে সরাসরি লাগালে বুঝতে পারবেন কি আইসিটি ভালো রয়েছে কিনা। যদি এখানে লাগান, যদি সাউন্ড চলে আসে, তাহলে বুঝতে পারবেন যে আইসিটি ভালো রয়েছে, আইসিটি ঠিক রয়েছে। তো বন্ধুরা, এটি আপনারা এইভাবে টেস্ট করতে পারেন। তো বন্ধুরা, এরপর আমি যেটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা খেয়াল করে দেখুন। এরপর আপনারা এখানে যে ট্রানজিস্টরটি রয়েছে, ট্রানজিস্টরটি প্রিন্ট ধরে এগোবেন আইসি পর্যন্ত। তো এখানে যদি কোনো লাইন ড্যামেজ থাকে, ঠিক আছে বন্ধুরা, যদি লাইন ড্যামেজ থাকে তাহলেও বন্ধুরা আমাদের সাউন্ড সেকশনে সাউন্ড কোয়ালিটি আসবে না, সাউন্ড হবে না। তো এটি আপনারা কি করবেন, 1 নম্বর প্রিন্টটি ওপেন করে নিয়ে এখানে আইসির সাথে কানেকশন রয়েছে কিনা, এখানে প্রিন্ট যে লাইনটি সেটি ঠিক রয়েছে কিনা সেটি আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এরপরে এই যে চোপার দেখতে পাচ্ছেন, চোপারের যে মেন ফিল্টার ক্যাপাসিটার, এই ফিল্টার ক্যাপাসিটি নষ্ট রয়েছে কিনা সেটিও আপনারা দেখে নেবেন। এটি আপনারা দেখে নেওয়ার পর এই যে সাউন্ড চোপারের মেন যে ফিল্টার ক্যাপাসিটর, এই যে ফিল্টার ক্যাপাসিটি রয়েছে, এটি আপনারা দেখে নেবেন। এটি যদি নষ্ট থাকে
যদি অ্যাকুরেট সেম ভোল্টেজ না আসে সাউন্ড এসিতে, তাহলে সাউন্ড সমস্যা হতে পারে। তো বন্ধুরা এখানে যে গ্রাউন্ডিং দেখতে পাচ্ছেন, এই গ্রাউন্ডিং যদি আপনার হিটসিনের সাথে না থাকে, তো বন্ধুরা এরপরও সাউন্ড কোয়ালিটি ঠিকমতো আসবে না, সাউন্ড ভালো হবে না। তো বন্ধুরা এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সাউন্ড আউটপুট যে দুটি প্রিন্ট রয়েছে, এই আউটপুট দুটি প্রিন্টের সাথে এখানে কিছু রেজিস্ট্যান্স লাগানো থাকে। তো বন্ধুরা রেজিস্ট্যান্স ফিপগুলো যদি নষ্ট থাকে, শর্ট থাকে, তাহলেও কিন্তু আপনার কানেক্টরের সাউন্ড যাবে না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।